বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো ওয়েলকাম টু মাই চ্যানেল মাই লাইফ। আমি কঙ্কনা আবার চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি একটা ফানি ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে রিকোয়েস্টেড ভিডিও। তো যে ওই ইয়ার পুলিং যে চ্যালেঞ্জটা করেছিলাম, ইয়ার আর নোজ পুলিং, ওখানেই কিছু কিছু রিকোয়েস্ট এসেছিলো। তো আমি তো বলেছি যেগুলো হার্মফুল, যেগুলো শরীরের পক্ষে ক্ষতিকারক, সেই ধরনের কোনো ভিডিও আমি করতে পারবো না। তো যেগুলো আমার পছন্দ হয়েছে আমি সেগুলোই রাখার চেষ্টা করব আমার যতদূর সম্ভব। যারা পারে পারে, কিন্তু আমি ঠিক পারি না। তো আমি যতটা পারবো আমি সেটাই চেষ্টা করব। তো এই রিকোয়েস্টটা অনেক দিন ধরেই আসছে, তো আজকে ভাবলাম করেই নিই। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি করব না, কারণ বেশি দেরি করলেই ব্লগটাও লম্বা হয়ে যাবে। তো আজকে আমি এনেছি নো স্নিজেনিং চ্যালেঞ্জ অ্যান্ড ওয়াশ বেসিনে ওয়াশ। তো আমার তো অলরেডি এমনি ঠান্ডার ধাত, তো এইটা করলে তো অলরেডি এমনি ঠান্ডা লেগে যাবে মনে হচ্ছে। তো আমি এখানে কাগজ নিয়ে নিয়েছি, আমি কাগজ দিয়েই করবো জিনিসটা। আর এখানে একটা হ্যান্ডকারচিপ, রুমাল, ন্যাপকিন নিয়ে নিয়েছি, কারণ এরপরে যা অবস্থা হবে, যা আওয়াজ হবে এরপরে, তা মানে আমি নিজেই হাসি পাচ্ছে যে কি হবে। তো চলো বন্ধুরা, আমি এই কাগজটাকে এরকম সরু করে নিয়েছি, এবার এটা দিয়েই আমি করব। তো আমি চেষ্টা করব যতটা পারবো, তো সেই রকমই। তো চলো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এই দুপুরবেলা এখন এই বসেছে এইগুলো করতে, কারণ এরপরে তো আর সময় হয় না। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু করতে একদম ভুলবে না, কারণ এরপরে আমার আর কথা বলার অবস্থায় থাকবে না। তো চলো বন্ধুরা, লেটস স্টার্ট। চোখ দিয়ে জল অলরেডি বার হতে শুরু করে দিয়েছে। এই নাকটা এবার করলাম, এবার এই নাকটা করি। দেখো আমি অলরেডি মানে আমার ঠান্ডা লেগে গেছে। তো ওই কাগজটা আর করার উপযুক্ত নেই, তো আমি একটা অন্য কাগজ দিয়ে করার চেষ্টা করছি। দেখো তোমাদের সামনে আমি এটাকে হচ্ছে, এটা একদম পরিষ্কার এই কাগজটা। আগে না ছোটবেলা দেখতো আমার এই দিদি করতো, আমার জ্যাঠতো দিদি খুব এটা করতো, তাই জন্য এরকম করে করে না কি করছিস, অসুবিধা হয় না, মানে আমার এরকম করলে বেশ ভালো হয়, তো সেটাই তো আমি ওর দিকে করতাম। আমার এই নাকটায় কোনো ইয়েই আসছে না, হাঁচি আসছে না, এই নাকটা যতটা আসছে। এই নাকটা কেন জানি না কোনো কিছুই আসছে না, এই নাকটা এইবার এসছে। তো বন্ধুরা, আর আমি কথা বলার অবস্থায় থাকতে পারছি না, এবার চলো ওয়াশ বেশি।
তো আমি এবার বেসিনের কাছে চলে এসেছি। বেসিনের কাছে এসে তোমাদের দেখাচ্ছি, এই দেখো বেসিনের সামনে। এবার আমি তোমাদের দেখাই। আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করি। আমার নাকে নাকে কথা অলরেডি শুরু হয়ে গেছে। তো আমি যতটা পেরেছি, আর আমার এই নাকটাতে না হচ্ছিল না কোনোভাবেই, মানে সুরসুরি দিলেও কিছু হচ্ছিল না, তো এই নাকটায় হয়নি। তো আমি সমস্ত রিকোয়েস্ট রাখার চেষ্টা করেছি যতটা পেরেছি। তো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আমার চোখ মুখ দেখো লাল হয়ে গেছে ওই কটা হাঁচি দেশ নিজে। তো আবার নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, আর আমি অন্য কোনো ফানি ভিডিও আনার চেষ্টা করব ফিউচারে। তো তোমরা ভালো থেকো সবাই, টাটা বন্ধুরা।